যে ঘন্টার কাম মিনিটে করা যাবে। দেখুন আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য বহুল কাঙ্ক্ষিত একটি ড্রিল মেশিনের রিভিউ। আপনারা বহুত দিন ধরে ড্রিল মেশিনের রিভিউ চাচ্ছেন, তো আজকে নিয়ে আসলাম ACI স্মার্ট পাওয়ার টুলসের একটি ড্রিল মেশিন, যেটা দিয়ে আপনারা সকল কাজগুলো করতে পারবেন। আপনারা আমার চ্যানেলে দেখেছেন অনেক টুলসের রিভিউ আছে, তো সেগুলোর আমি কোনো টুলসেরই কোনো ওয়ারেন্টি পাইনি। তো এই টুলসটার ভিতরে কিন্তু ওয়ারেন্টি আছে। এটা আমার কাছে প্রথমেই খুবই ভালো লেগেছে যে একটা প্রোডাক্ট সেটা 6 মাসের ওয়ারেন্টি দিচ্ছে এবং টুলস সেটা হচ্ছে আবার টুলস। তো এই দেখতে পাচ্ছেন প্রথমে খুব সুন্দর একটা কাভার প্যাকেজিং করা আছে। তারপর হচ্ছে এটা হচ্ছে 550 ওয়াটের একটা ড্রিল মেশিন, যেটা একুরেট ওয়াটটা দেয়া আছে। বাজারে অনেক রকমের ড্রিল মেশিন বা গ্রাইন্ডার মেশিন বা বিভিন্ন রকমের মেশিন আছে যেগুলি ফেক ওয়াট দেয়া থাকে। তো এখন আমরা দেখবো এটার ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে চমৎকারভাবে এটা প্যাকেজিং করা আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাতে এভাবে ধরার জন্য ড্রিল করার সময়। তো এটাও খুব সুন্দর গ্রিপ হয় হাতে, খুব কমফোর্টেবল লাগে। এই হচ্ছে মেনলি 550 ওয়াটের ACI স্মার্ট পাওয়ার টুলসের ড্রিলটা। তো খুবই সুন্দর চমৎকার একটা কালার, যেটা অন্য অন্য মেশিনে এই কালারটা দেখা যায় না, পাওয়া যায় না। খুবই সুন্দর চমৎকার। এ হচ্ছে মেশিনটা। তো মেশিনের সাথে দেখা যাচ্ছে বিশাল একটা তার দেয়া আছে, যেটাও অন্য অন্য মেশিনে অনেক সময় দেখা যায় যে ছোট তারের থাকার কারণে আমরা মানে দূরে যেয়ে কাজ করতে সমস্যা হয় এবং মানে একটা সমস্যার সম্মুখীন হতে হয় সামান্য একটা তারের জন্য। তো সেই জায়গায় কিন্তু এটা মোটামুটি কত ফিটের মতো আছে দেখি। তারটা মোটামুটি 6-7 ফিট হবে লম্বা আছে, যেটা ভালোই বলা চলে। এবং তারের কোয়ালিটিও খুবই যথেষ্ট ভালো। তারপর যদি দেখাই, এই যে হচ্ছে মেশিনটাও ধরতে খুবই চমৎকার। এই যে এই জায়গাটাতে যে দেখতে পাচ্ছেন, এটা একটা রাবারের মতো ফিনিশিং, মানে খুবই সুন্দর চমৎকার। যে এটা ধরতে খুবই আরামদায়ক লাগে, মানে কাজ করতে সময় আপনার হাত ব্যথা বা এগুলো লাগবে না, কাজ করতে আপনার আরামদায়ক ফিল হবে। তারপরে যে দেখতে পাচ্ছেন এই জায়গায় যে ডান বাম করা যায়। এই যে আপনার ড্রিলটা যখন ডানে ঘোরাবেন ডানে, বামে ঘোরাবেন বামে। এবং এটা দীর্ঘক্ষণ চালানোর জন্য এভাবে এটা চাপ দিয়ে রাখলে এটা চলতেই থাকবে। মানে এই যে এটা এভাবে দিয়ে রাখলে মেশিন এই যে চলতে থাকবে, আর এটা চাপ দিয়ে রাখতে হবে না। আবার যদি খুলতে চান তাহলে এটা এই যেভাবে চাপ দিলে এটা খুলে যাবে। আর এই মেশিনটা এত সুন্দর যে আপনারা পার্সোনালি বাসায় যারা মানে মাঝে মধ্যে কোনো দেয়ালে একটা ছিদ্র করতে হলে বা কোনো একটা ফ্রেম ঝুলাবেন, সেই জন্য একটা মিস্ত্রি আনতে হয়, মিস্ত্রি পাওয়া যাচ্ছে না, সে ড্রিল মেশিন নিয়ে কখন আসবে কখনই করবে, তারপর দেখা যায় মশারি টাঙাতে হয়। এরকম অনেক কাজ থাকে বাসায়, যেটা আমি কিন্তু এই রিভিউ দেওয়া শুরু করেছি এইভাবে কাজ করতে করতে। যখন আমি কিছু টুলস কিনে দেখলাম যে না, এটা মানুষের প্রয়োজনীয় একটা জিনিস, তো সেইভাবে অনেকেই আপনারা টুলস কিনেছেন। তো আপনারা এই টুলসটিও কিন্তু দেখতে পারেন। ACI স্মার্ট পাওয়ার টুলসের এই টুলসটিও আপনাদের খুবই ভালো লাগবে, আশা করি অনেক ভালো লাগবে। এটা একটা মানে খুব ধরতে একটা আরামদায়ক এবং সাইজটা এত সুন্দর, যেটা আপনারা সরাসরি দেখলে বুঝতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে কিছু জিনিস ছিদ্র করে দেখাই, কারণ হচ্ছে মেন তো হলো ছিদ্র করা, বা এটা দিয়ে ড্রিল মেশিনের কাজই হচ্ছে ছিদ্র করা। তো আপনারা অন্য অন্য চ্যানেলে এই ধরনের ভিডিও পাবেন না, তারা শুধু খালি জাস্ট সেল করার জন্য বা বিভিন্ন কারণে খালি শুধু মেশিনটা মানে দেখিয়ে থাকে। তো আমি আপনাদের কিন্তু ছিদ্র করেও দেখাবো, সেজন্য বলবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন, এতে করে এই ধরনের ভিডিও সবার আগে পেয়ে যাবেন। এখন আমি এই 550 ওয়াটের ACI স্মার্ট পাওয়ার টুলসের ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করব কাঠ। বিসমিল্লাহ। দেওয়া মাত্রই একেবারে মানে কাঠের সাথে লাগানোর সাথে সাথেই ছিদ্র হয়ে যায়, মানে একেবারে এত স্পিড এটার একুরেট RPM দেওয়া আছে, যেটা আমার আগের ড্রিল মেশিন যে আমি ব্যবহার করেছি সত্যি কথা এত স্পিড ছিল না। যে আমি আবার আপনাদেরকে ছিদ্র করে দেখাই, আরে মানে একেবারে দেওয়ার সাথে সাথে ছিদ্র হয়ে যায়। ওরে খাই, দেখাও ছিদ্রগুলা, সাথে ছিদ্র হয়ে যায়। এখন আমি আপনাদের সামনে দেওয়াল ছিদ্র করে দেখাবো।
এই দেখতে পেলেন খুব সুন্দরভাবে দেওয়াল ছিদ্র হয়ে গেছে। এখন আপনারা যদি রয়্যাল প্লাগ জাস্ট এইভাবে লাগিয়ে দেন, রয়্যাল প্লাগ লাগিয়ে দিয়ে আপনারা যে কোনো কাজে ইউজ করতে পারবেন। আপনারা যদি চান যে স্ক্রু ইউজ করবেন, মানে স্ক্রু কোনো জায়গা থেকে খুলবেন বা লাগাবেন, তাহলে এই যে স্ক্রু ড্রাইভার এর সামনে যে থাকে সেটা লাগিয়ে নিলেই আপনারা খুব সুন্দরভাবে করতে পারবেন। কারণ হচ্ছে এটা যে স্পিড বাড়ানো যায়, মানে কমানো যায়, মানে আস্তে আস্তেও কাজ করা যায়, চাইলে জোরেও কাজ করা যায়। আমি একটা স্ক্রু আপনাদেরকে এই যে দেখতে পেলেন কি সুন্দরভাবে স্ক্রুটা লেগে গেল। এই যে নিচের দিক দিয়ে স্ক্রুটা দেখতে পারবেন। এই যে এখন আমি স্ক্রুটা খুলবো। এই যে দেখতে পেলেন স্ক্রুটা খুললাম, এখন আবার লাগাবো। এই যে দেখাই, এই যে ঘন্টার কাম মিনিটে করা যাবে। তো আপনারা কিন্তু আসলেই এই স্মার্টের এটা আপনারা ব্যবহার করতে পারেন, এসিআই স্মার্ট পাওয়ার টুলস। তো এই পাওয়ার টুলসটা আপনারা, আমি যদি আপনাদেরকে বলি যে কেন কিনবেন, এটা একটা অবশ্যই একটা ভালো একটা ব্র্যান্ডের, যেটা অনেক সময় যে আমরা বিভিন্ন রকম অ্যাঙ্গেল গ্রাইন্ডার বা ড্রিল মেশিন চালাই, ওটা ভালো তেমন একটা ব্র্যান্ড থাকে না, ওয়ারেন্টি থাকে না। তারপর হচ্ছে এক্সপায়ার পার্টস পাওয়া যায় না, কারণ যেহেতু এটার কোনো ব্র্যান্ড না, সেই জন্য এক্সপায়ার পার্টসটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। এটা আপনারা যে কোনো এটার যে ডিলার আছে সেই জায়গায় সকল পার্টস আপনারা অ্যাভেলেবেল পাবেন, এবং এটার বিল কোয়ালিটি অনেক ভালো। তো সব দিক বিবেচনা করে কিন্তু আপনারা এই ড্রিল মেশিনটা কিনতে পারেন, আপনাদের জন্য খুবই ভালো হবে। যেহেতু আপনারা জানতে চেয়েছেন, সেই জন্য আমি আপনাদেরকে এটা সাজেস্ট করতে পারি যে আপনারা এই ড্রিল মেশিনটা নিতে পারবেন। আর এই ছিল আজকের মতো ভিডিও এই সুন্দর এই টুলসটি নিয়ে। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন, এতে করে এই ধরনের ভিডিও পেয়ে যাবেন।